আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মধু সম্পর্কে বলেন, ফিহি শিফা উল্লিন্নাস, মধুতে রয়েছে সকল প্রকার শেফা অর্থাৎ আরোগ্য। আমরা নূরসবের পক্ষ থেকে নিয়ে এসেছি গ্রামগঞ্জের প্রাকৃতিক চাক্কাটা মধু, যা কিনা আমরা নিজেরা উপস্থিত থেকে সংরক্ষণ করে থাকি। আমরা কোনো মাওয়াল থেকে মধু সংরক্ষণ করি না। আর এই মধুটি কোনো চাষের মধু নয়, এই মধুটি গ্রামগঞ্জের প্রাকৃতিক চাকের মধু, যাতে বিন্দু পরিমাণে কোনো ভেজাল থাকবে না ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে 1 কেজি প্রাকৃতিক চাক্কাটা মধু অর্ডার করলে পাবেন সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। আর এই মধু সম্পর্কে মনিরুজ্জামান স্যার কি বলে, চলুন স্যারের কথাগুলো একটু শুনে আসি। মধুতে রয়েছে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লাভোনয়েডস, যা আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। মধু দারুণ উপকারী। আপনি যখন নিয়মিত মধু খাবেন, এটি আপনার রক্তের ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমাবে এবং ক্ষতিকর ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাবে, এবং অন্যদিকে উপকারী কোলেস্টেরল এইচডিএলের মাত্রা বাড়াবে। তাই যখন আপনি নিয়মিত মধু খাবেন, এটি আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে, এবং বিশেষ করে যাদের সারা বছর সর্দি ঠান্ডা লেগে থাকে, এই সর্দি ঠান্ডা নিরাময়ে মধু দারুণ কার্যকর। আর কি আছে মধুতে? 1 টেবিল চামচ মধুতে রয়েছে 64 কিলো ক্যালোরি, এবং এই মধুর 80 থেকে 85% হচ্ছে কার্বোহাইড্রেট, গ্লুকোজ, ফ্রুক্টোজ, মাল্টোজ এবং সুক্রোজ। আর 15 থেকে 17% হচ্ছে পানি, 0.3% হচ্ছে আমিষ, 0.2% ছাই। এছাড়া খুব অল্প মাত্রায় থাকে ফেনলস, পিগমেন্টস, ভিটামিনস এবং মিনারেলস। মধু একটি পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক। শুধু পাওয়ারফুল নয়, এটা রিয়েল ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। আজ পর্যন্ত পৃথিবীতে এমন অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয় নাই যে অ্যান্টিবায়োটিক একাধারে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস, এই 3 ধরনের জীবাণুর বিরুদ্ধে কাজ করতে পারে। অবাক করা ব্যাপার, এই 3 ধরনের জীবাণুর বিরুদ্ধে কাজ করতে পারে একমাত্র মধু। আমাদের এই গ্রামগঞ্জের প্রাকৃতিক চাক্কাটা মধুটি অর্ডার করতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে পাঠিয়ে দিন, অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।